তোরাকে সপ্তাহে একদিন নেই গোস 100 গ্রাম শর্ট করবে। থাকবে না খাওয়ার লোকও তো চলে আসছে বৃষ্টি বাদলের ভিতরে। বাড়িতে বলে দিয়েছে খিচুড়ি রান্না করছে, তাড়াতাড়ি গোশ নিয়ে আসো। তোমরা এমনি সকলেই কাউকে ও মেরে গেলি তখন কার এখন আগের তো ঠিক রাখতে হবে। দেরি হবে নাকি? ওটু ভালোই তো।